এক ছিল টুনটুনি, ছোট্ট, চঞ্চল, গলায় সোনার সুর আর মস্তিষ্কে বুদ্ধির আলো। সে থাকত গ্রামের এক মাটির ঘরের কার্নিশে ছোট্ট বাসায়। প্রতিদিন ভোরে সে গান গাইত। টুনটুনি টুনটুন, ঝিঁঝি পোকা ধরে খুন খুন, আকাশে উড়ে হাসে, কেউ ধরতে পারে না কসমিন। বনের পাশে বাস করত এক বয়স্ক কিন্তু চতুর শিয়াল। সে এবার পাখির ওপর নজর দিল। এই টুনটুনি যদি হাতে আসে তাহলে আমার তো রাজা রাজত্ব, মাখনের মতো মাংস। ও টুনটুনি রানী, তুমি তো এই গ্রামের গায়িকা, তোমার গান শুনলেই মন নাচে, একটু কাছে এসে গাই না মা? ধন্যবাদ কাকা, আমি এখান থেকেই গাই। আপনার মতো শ্রোতা থাকলে দূর থেকেও গান চলে। টুনটুনি বুঝে গেল শিয়াল খুশি নয়, ক্ষুধার্ত। শিয়াল একদিন পুরনো গামছা পরে ছদ্মবেশে এলো। গাছের নিচে বসে বলল, রানী, রাজকুমার তোমার জন্য ছাতা পাঠিয়েছেন, গলায় যেন রোদ না লাগে। আমার গলা মধুর, মন খোলা আকাশ, ছাতার নিচে ভাকলে কোথায় হবে আশ্বাস? শিয়াল এবার থালা সাজিয়ে রাখল, ঝোল ভাত, নুন, কলা, ফুল। দূর থেকে ডাক দিল, রানী টুনটুনি, এসো, রাজভোজ তোমার জন্যই প্রস্তুত। একটা পাখির জন্য রাজভোজ? আমি তো একা খাবো না, ডাকবো সবাইকে। হাঁস, মুরগি, পাখিরা এলো দলে দলে। শিয়াল তো রেগে আগুন। ওরে, এটা তো তোমার জন্য ছিল। উড়ে গিয়ে বলল, আপনি যদি শিকার করতে চান, আমি তা উৎসবে পাল্টে দেখান। শেষ চেষ্টা করল শিয়াল। পুকুর পাড়ে রসগোল্লা রেখে নাটক করল। আহা, রাজা আমায় রসগোল্লা পাঠিয়েছে, টুনটুনি মা এলে একটাও দিয়ে দিতাম। এক প্যাচ, এত মিষ্টি নাটক আমি বহু দেখেছি। টুনটুনি উড়ে এলো, একটা ডাল ঠোঁটে ধরে ছুঁড়ে মারল। রসগোল্লা, ঝোল, থালা সব ধূপ করে পড়ল শিয়ালের মাথায়। শিয়াল হুড়মুড়িয়ে পুকুরে গিয়ে ঝাঁপো। বনের জয়গান। শিয়াল ভিজে কাপড় নিয়ে পালালো, আর পাখিদের মধ্যে ছড়িয়ে গেল একটা গান। ছোট পাখি বড় বুদ্ধি, টুনটুনি রানী চালাক রূপসী। বড় হওয়া মানেই যে সব জেতা নয়, চালাকি না, চাই সততা আর জ্ঞান। এই গল্প আমাদের শেখায়, চালাক শিকারীও যদি ভুল ফাঁদ পাতে, বুদ্ধিমান শিকার সে ফাঁদকে উৎসবে বদলে দিতে পারে। ছোটরা দুর্বল নয়, তারা জানে কখন চুপ থাকতে হয় আর কখন উড়ে এসে মাথায় রসগোল্লা ফেলতে হয়।